Good morning. Good morning. Good morning, Keonjhar. Good morning, Keonjhor. Good morning, Keonjhar. Good morning, Keonjhor. Good morning, Life to Travel. Good morning, Life to Travel. ফ্রেন্ডস, আজকে 13 তারিখ, এখন বাজে সকাল 9টা। তো এখন দেখতেই পাচ্ছেন যে আমরা কোথায় রয়েছি। এটা হচ্ছে আমাদের ওটিডিসির যে গেস্ট হাউস, ওটিডিসির যে প্রান্তনিবাস, তার ব্যালকনি। এই হচ্ছে ভিউ, দেখতে পাচ্ছেন একদম ভিউ। ওই হচ্ছে কেওনঝর, মানে পুরো জায়গাটা হচ্ছে কেওনঝর। এই হচ্ছে হাইওয়ে, মানে পজিশনটা দেখুন শুধু। এই আমরা ব্যালকনিতে রয়েছি। তো কালকে আমরা বিশাল এনজয় করেছি। কালকে আমরা গেছিলাম, আগেই আমরা বলেছি, কালকে আমরা গেছিলাম হচ্ছে সানাঘাগরা আর বাড়াঘাগরা। তো আজকে আমরা বেরিয়ে যাচ্ছি। আজকে যেহেতু কালকে 4টে ফ্যামিলি এসেছিলো, আজকে আরও 4টে ফ্যামিলি এসে গেছে। তো 7টা ফ্যামিলি আমরা আজকে যাব। ফার্স্ট কোথায় যাবো? ফার্স্টে যাব হান্ডি ভাঙা ওয়াটারফল, সেখান থেকে 50 কিলোমিটার ডিস্টেন্সে রয়েছে। আচ্ছা, হান্ডি ভাঙা যাবো ফার্স্টে 50 কিলোমিটার। সেকেন্ড যাবো, তারপরে যাব খান্দাধারা ওয়াটারফলস। তারপর আমরা খান্ডাধারা ওয়াটারফলস। মানে আমরা পুরো প্ল্যানিং সাজিয়ে নিয়েছি, সেই সাজিয়ে বলছি। 30 কিলোমিটার আছে ওটা 30 কিলোমিটার। আর তারপরে কাঞ্চিপানি ঘাট সেকশন। তারপরে কাঞ্চিপানি ঘাট সেকশন, ওটা কত কিলোমিটার? একটু 65 কিলোমিটার। 65 কিলোমিটার। তারপরে যাব গোনাশিকা, 15 কিলোমিটার। হ্যাঁ। তো মোটামুটি আমরা পুরো ট্যুরটাকে সাজিয়ে নিয়েছি। আজকে কোনটার পর কী কী দেখবো সিরিয়াল ওয়াইজ। মোটামুটি 10 ঘন্টা তো টাইম লাগবেই। তো ওর জন্য মোটামুটি পুরো ট্রিপটা কভার করতে আজকে, মানে আজকে পুরো সাবজেক্ট আজকে সেরে নিয়ে এখনই বেরিয়ে যাব। ব্রেকফাস্ট আমরা ওর জন্য কমপ্লিট করে দিয়েছি, সময় নষ্ট না করে। আজকে এখন 9:30 বাজে, তো আমরা বেরিয়ে যাব। আপনারাও আসলে এইভাবেই প্ল্যানটা করার চেষ্টা করবেন। আর আমরা কেওনঝরে যে কটা ফলস আছে, যা যা ঘোরার জায়গা আছে, পুরোটাই কভার করার চেষ্টা করব, যাতে আপনারাও দেখাতে পারি। তো সাথে থাকবেন। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমাদের চ্যানেল লাইফ টু ট্রাভেলকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে এবার রওনা হওয়া যাক, সঙ্গে থাকবেন, স্পটগুলো ঘুরিয়ে দেখাবো। রিয়া, তোমরা কিছু বলতে চাও? কি বলতে চাও? বাড়াঘাগড়াতে আমি দেখেছি কি মাকড়সা ছিল। বাড়াঘাগড়া তো মাকড়সা দেখতে পেয়েছে। ওকে, ঠিক আছে, চলুন তাহলে। আরেকবার শুধু ভিউটা দেখিয়ে নিচ্ছি আপনাদের। শুধু আরেকবার ভিউটা দেখে নিন। এখানে এই মানে কেওনঝরে আসলে ওটি অবশ্যই চেষ্টা করবেন এই ওটিডিসিতে ওঠার। চলুন তাহলে আর একবার আপনাদের ইয়েটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, সাথে থাকুন। আবার গিয়ে দেখা হচ্ছে। সবাই মিলে গাড়ি নিয়ে তৈরি হয়ে গেছি। আজকে আমরা পৌঁছে যাব খান্দাধারা এবং হান্ডি ভাঙা ওয়াটারফলস দেখার জন্য। ফ্রেন্ডস, আমাদের আজকে ডে 2। এই 7খানা গাড়ি চলে এসছে। 7খানা গাড়ির মধ্যে নেক্সনে আছে অভিজিৎ দা, আমাদের অলরাউন্ডার সৌমিক দা, স্যান্টো, হোয়াইট স্যান্টো, শোভন ওখানে ব্লগিং করছে। শোভনের গাড়ি ওয়েন্দিলা, ঠিক আছে। সৌমেনদা, লিপিকাদার ওয়াইফ, সৌমেনদার ওয়াইফ সায়নিদি। আমার গাড়ি দেখতেই পাচ্ছেন। সঞ্জয় দার হচ্ছে ইকো স্পোর্টস ব্রাউন। আর আমাদের সৌমেনদা, চিনতেই পাচ্ছেন, সেই ফ্রম কল্যাণী, পুরুলিয়া ট্রুপের। সৌমেনদা, কিছু বলুন এবার। খুব সুন্দর পরিবেশটা, রাস্তাও খুব সুন্দর। আর চারপাশে পাহাড়টা দেখো তুমি, সবুজ পাহাড়। পাহাড়ের সামনে একদম সমতল ভূমি, ভ্যালির মতন রয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। ভীষণ সুন্দর জায়গাটা, খুব ভীষণ সুন্দর। সৌমেনদা, আমাদের লং ড্রাইভ গ্রুপে আজকে আমরা 7টা ফ্যামিলি একসাথে এসেছি। 7টা ফ্যামিলি 7টা গাড়ি একসাথে এসেছি। তো আমরা বিশাল এনজয় করছি। তো আমরা এখন, সৌমেনদা, কোথায় যাচ্ছি? আমরা এখন ফলসটার নামটা কি বলবো? আমরা ফার্স্ট একটা ফলসে যাচ্ছি, ঠিক আছে। ফলসটার নাম, আমরা যে ফলসটা যাচ্ছি তার নাম, আমরা ফলসটা কিসে? ও খান্ডাধারা। খান্ডাধারা আমরা যাচ্ছি। সৌমিকদা, কিছু বলো এবার। আমরা এখন সকালবেলা ব্রেকফাস্ট করে ওটিডিসি থেকে বেরিয়ে পড়েছি। আমাদের প্রথম টার্গেট হচ্ছে এখান থেকে খান্দাধারা ফলস, কেওনঝার সাইড। ওখান থেকে আমরা যাব হান্ডি ভাঙা ফলস, তারপরে কাঞ্চিপানি ঘাট সেকশন দেখে আমরা চলে যাব গোনাশিকা টেম্পল দেখে আজকের মতো হোটেলে ব্যাক। খুব সুন্দর ওয়েদার, চারদিকে মেঘলা করে আছে। আর আমরা এখন এগিয়ে চলেছি। আবার দেখা হবে। ভেরি গুড। তো খুব এনজয় হচ্ছে ট্রিপটা। সব কটা গাড়ি একসাথে রয়েছে।
অসাধারণ সবুজ পাহাড়ে ঘেরা রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে। আর চোখে পড়ছে আকাশে অজস্র সাদা কালো মেঘের খেলা। ঠিক এইখানটায় এসে মনে হচ্ছে সবুজের মাঝখান দিয়ে কালো পিচের পথ ছিঁড়ে আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে। বৃষ্টির কারণে রাস্তার কিছু কিছু অংশে বেশ কাদা চোখে পড়ল। এই কাদা জল মাটি পেরিয়েই আমাদের আস্তে আস্তে এগিয়ে যেতে হবে। আমরা খান্দাধারা ওয়াটারফলসের প্রায় কাছে পৌঁছে গেছি। এটি কেওনঝর থেকে 54 কিলোমিটার দূরে অবস্থিত এবং উড়িষ্যার সুন্দরগড় জেলায় অবস্থিত এই খান্দাধারা ওয়াটারফলসটি। খান্দাধারা ফলসটির উচ্চতা বেশ অনেকটা হওয়ার কারণে এই দূর থেকেই দেখা যাচ্ছে। ফলসে ঢোকার মুখে একটি মন্দির চোখে পড়ল। এই মন্দিরের সামনেই পার্কিংয়ের জায়গা রয়েছে। এখানে পার্কিং চার্জ আছে গাড়ি প্রতি 70 টাকা। এই মন্দিরের পাশ দিয়েই আমাদের আস্তে আস্তে উঠে যেতে হবে। খানিক আঁকাবাঁকা সিঁড়ি বেয়ে আমাদের আস্তে আস্তে ওপরের দিকে পৌঁছতে হবে। ফ্রেন্ডস, আমরা চলে এসেছি খান্ডাধারা ওয়াটারফলসের কাছে। পেছনে দেখতেই পাচ্ছেন আমাদের 7টা ফ্যামিলি, তারা সবাই হেঁটে উঠছে। এখানে গাড়ি পার্কিং করে জাস্ট কিছুটা আমরা হেঁটে যাচ্ছি। 70 টাকা করে আমাদের পার্কিং নিয়েছে। 70 টাকা করে পার্কিং নিয়েছে, আর মানুষের জন্য ওরা 5 টাকা করে, পার হেড 5 টাকা করে নিয়েছে। চলুন এবার জলের সামনে গিয়ে দেখা হচ্ছে। সিঁড়ি বেয়ে ওপরে উঠতেই চোখে পড়ল খান্দাধারা ওয়াটারফলস। বেশ অনেকটা উঁচু থেকে এই ওয়াটারফলসটি নিচে পড়ছে। কোড়াপানি নালার স্টিং থেকে যে জল আসছে সেই জলটি 108 ফুট উঁচু থেকে লাফিয়ে নিচে পড়ছে। সামনে পৌঁছতেই ওয়াটারফলসের যে রূপ দেখতে পেলাম তাতে একদম মন্ত্রমুগ্ধ হয়ে গেলাম। ফ্রেন্ডস, আমরা চলে এসেছি খান্ডাধারা ওয়াটারফল। এই পেছনেই দেখতে পাচ্ছেন প্রচুর ফোর্স জলের অনেক উঁচু থেকে পড়ছে। একদম সাদা, দারুণ লাগছে দেখতে। মানে ওখানে দাঁড়ানো যাচ্ছে না, এত জলের অনেক উঁচু থেকে জলটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এত জলের ফোর্স ওখানে দাঁড়া যাচ্ছে না। আমরা দূর থেকে ক্যামেরা করছি, কারণ ক্যামেরা নষ্ট হয়ে যাবে। আপনি দেখুন কত উঁচু থেকে উঠছে, উঁচু থেকে হাইটটা অনেক সুন্দর। হাইটটা দেখুন কোথা থেকে নামছে সামনে, আর জলটা একদম সাদা, খুব পরিষ্কার জল। আর জলের ফোর্সও তেমনি, আর তেমনি সাউন্ড হচ্ছে। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আপনারা আসলে অতি অবশ্যই এটা করবেন। চলুন আর একবার, অবশ্যই চেষ্টা করবেন বর্ষাকালে আসার, আর তাহলেই এই সৌন্দর্যটা অতি দেখতে অবশ্যই চেষ্টা করবেন বর্ষাকালে আসা, তাহলে ভিউটা অতি সুন্দর দেখতে পাবেন। চলুন একবার যতটা পারি দেখানোর চেষ্টা করছি, একটু সামনে এগিয়ে নিয়ে গিয়ে। চলুন। ফলসের জলোচ্ছ্বাস এতটাই বেশি ছিল যে ধোঁয়ার মতো গায়ে এসে পড়তে থাকলো। ফলসের খুব কাছে যাওয়াতেই সর্বাঙ্গ ভিজে গেল আমাদের। এক কথায় বলা যায় ওয়াটারফলসের এই বর্ষার রূপ একেবারে মন্ত্রমুগ্ধ করা মায়াবী রূপ। সত্যি না দেখলে বিশ্বাসই হতো না যে এই ফলসে এত জল থাকতে পারে। আমাদের পেছনে দেখতে পাচ্ছেন খান্ডাধারা ওয়াটারফলস। দেখুন হাইটটা দেখুন শুধু একবার, সেই ওপর থেকে পড়ছে, দারুণ দারুণ ভিউ। সামনে অব্দি গেছিলাম, হাফ ব্রিজে চলে এসেছি। দারুণ ফটো সেশন হয়েছে, ফটোগুলো শেয়ার করে দেবো, সবাই দেখবেন। আর আশা করি আপনাদের আসতে একদম মন চাইবে, তাও মনসুনে আসবেন অবশ্যই। চলুন তাহলে নেক্সট ওয়াটারফলস। খান্দাতারা ওয়াটারফলস দেখে আবার আমরা এগিয়ে চলেছি আমাদের দ্বিতীয় গন্তব্যের দিকে। এখানে এলাকাটা পুরোটাই মাইন এরিয়া। এখানে আমরা হঠাৎ করেই জ্যামে পড়ে যাই, কারণ এখানে জিন্দালদের জিঙ্ক আকরিক বসার পাইপলাইনের কাজ চলছিল, তাই রোড ব্লক করা ছিল। সেই জন্য এখানে প্রায় 30 মিনিট আমরা জ্যামে আটকে আবার রওনা হয়ে পড়ি। লাল মাটির রাস্তা আর রাস্তার দুই ধারে অসংখ্য সবুজ গাছ, এত সুন্দর কালার কম্বিনেশন দেখে না দাঁড়িয়ে থাকতে পারলাম না, তাই একটু ফটো সেশন হয়ে গেল। এবারে পৌঁছে গেছি হান্ডি ভাঙা ওয়াটারফলসের কাছে। এখান থেকে হেঁটে ঢুকতে হয় ফলসের দিকে। আমরা এইখানটাতেই আমাদের গাড়িগুলো পার্কিং করে আস্তে আস্তে ফলসের দিকে এগিয়ে যাব। ফ্রেন্ডস, আমরা চলে এসেছি হান্ডিভাঙ্গা ওয়াটারফলস। তো এখানে আমাদের 7টা গাড়ি পার্কিং হয়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো চলুন একবার হান্ডিভাঙ্গা ওয়াটারফলসে যাই। ওখানে একটা হনুমানের মূর্তি রয়েছে, স্ট্যাচু। চলুন একবার হান্ডিভাঙ্গা ওয়াটারফলসটা আপনাদের ঘুরিয়ে দেখাই, চলুন। রাস্তা ধরে আস্তে আস্তে এগিয়ে যেতেই বেশ একটা গর্জন শুনতে পেলাম। তাতে মনে হলো এটি নিশ্চয়ই এই হান্ডি ভাঙা ওয়াটারফলসেরই গর্জন হবে, কিন্তু গর্জন শুনে যাচ্ছি, চোখে পড়ছে না সেই ওয়াটারফলস। বারবারই মন চাইছে কতক্ষণে পৌঁছবো সেই গর্জন মুখর সেই স্থানে এবং দেখে নেব সেই ওয়াটারফলসটি। বর্ষার জলে কর্দমাক্ত এবং বেশ আঁকাবাঁকা পথ পেরিয়ে আস্তে আস্তে আমাদের এগিয়ে যেতে হচ্ছে সেই ফলসের দিকে। ফ্রেন্ডস, রাস্তাটা দেখুন, এই রাস্তা ধরে আমরা যাচ্ছি হান্ডিভাঙ্গা ওয়াটারফলস। বাকি আগে সবাই গেছে, পেছনে আরও 2-3 জন আছে। পরিবেশটা কিন্তু খুব সুন্দর লাগছে। অ্যাকচুয়ালি সবুজে বর্ষাকালে বৃষ্টির জলে সবুজ পাতাগুলো আরও যেন সবুজ হয়ে উঠেছে, আর এত মনোরম পরিবেশ সৃষ্টি করছে। দেখুন চারিদিকটা দেখুন আর ফিল করার চেষ্টা করুন, খুব সুন্দর লাগছে পরিবেশটা। চলুন তাহলে এগিয়ে যাওয়া যাক। এই জায়গাটিতে পৌঁছে খানিকক্ষণ ভেবেছিলাম পার হতে পারবো তো। এই কাঠের সাঁকো ধরে, যেটি একেবারে গাছের ডাল দিয়ে তৈরি করা।
অবশেষে মেয়েদের কোলে কোলে নিয়ে এই সাঁকো পার হয়ে এগিয়ে চলছি ফলস দেখার উদ্দেশ্যে। কারণ ফলসের সেই ভয়ানক গর্জন শুনেই বুঝতে পারছি ফলসটি কতটা সুন্দর হতে পারে, তাই ফলস দেখার চাহিদাটাও মনে মনে অনেকটা। আমরা হান্ডিভাঙ্গা যাওয়ার সময় এই জলের জায়গাটা আমরা ক্রস করছি। বিহারিয়া জলে এনজয় করছে। বিহারিয়া কেমন লাগছে? বিহারিয়া তাকাও, ভালো লাগছে? এবারে পৌঁছলাম হান্ডিভাঙ্গা ওয়াটারফলসের কাছে। ওয়াটারফলসটি 200 ফুট উঁচু থেকে প্রচণ্ড শব্দে পতিত হচ্ছে। জলও প্রচুর, তার গর্জন ঢোকার মুখ থেকেই আমরা শুনতে পাচ্ছিলাম। এই ফলসেও বর্ষার কারণে এতটাই জল যে সেই জল ধুয়ো হয়ে আমাদের কাছ পর্যন্ত আসতে থাকলো। এই জলের ঝাপটায় হান্ডিভাঙ্গা ফলসের বেশি কাছে গেলে আমরাও ভিজে যেতে থাকলাম। ফলস দেখে আবার আমরা এই জায়গা ছেড়ে বেরিয়ে যাওয়ার জন্য রওনা হলাম। ফলসটি সত্যি সুন্দর। একসময় মনে হচ্ছিল এত দুর্গম কর্দমাক্ত রাস্তা পেরিয়ে যা দেখতে যাচ্ছি সেটা আদৌ ভালো হবে তো, কিন্তু যখন ফলস দেখলাম তখন এই রাস্তার দুর্গমের যে মনোভাব তা একেবারেই কেটে গেল। তখন মনে হলো সত্যি যদি না দেখতাম তাহলে সত্যি বড় মিস করতাম। আপনাদের বলবো আপনারা অবশ্যই বর্ষাকালে একবার আসুন। হান্ডিভাঙ্গা ওয়াটারফল থেকে এই রাস্তা দিয়ে আবার আমরা পার হচ্ছি, এতগুলো ফ্যামিলি পার হচ্ছি। বর্ষাকাল বলে এই রাস্তার এই অবস্থা। একটা পাতলা কাঠের সাঁকো, তার উপর দিয়ে আমরা যাচ্ছি। খুবই রিস্ক, কিন্তু আনন্দ হচ্ছে, অ্যাডভেঞ্চার। একজন তার মধ্যে পড়ে গেছে, আমাদের টিচার একজন পড়ে গেছে, বেশি করে না, অল্প। কাঠের জিনিসটা খুবই হালকা। চলুন তাহলে পার হয়ে যাচ্ছে। আজ আমরা খান্দাধারা ও হান্ডিভাঙ্গা ফলস দেখতেই সারাদিনের সময় পার হয়ে গেল। আরও দুটো স্পট আমাদের বাকি ছিল, সেগুলো আমাদের আর দেখা হলো না, কিন্তু যেই দুটো দেখলাম তাতেই আমাদের প্রচুর প্রাপ্তি ঘটল। এবারে রওনা হচ্ছি আবার হোটেলের উদ্দেশ্যে। ফ্রেন্ডস, আমরা দেখতেই পেলেন আমরা হান্ডিভাঙ্গা ওয়াটারফলস দেখলাম। দেখে অনেক বেলাই হয়ে গেছে। তো একটা মন্দির যাওয়ার কথা ছিল, যেটা আমি বলেছিলাম। তো যেতে যেতে যেহেতু সন্ধে হয়ে যাবে, 6টা বেজে যাবে, তো মন্দির বন্ধ হয়ে যাবে বলে আমরা সেখানে যেতে পারলাম না। তো আমরা এখন আমাদের যে রেস্ট হাউস টিডিসি কেওনঝর প্রান্তনিবাস, ওখানেই যাচ্ছি। চলুন ওখানে গিয়ে দেখা হবে আবার। মাইন এরিয়া হওয়ার কারণে মাটিতে পুরো আয়রন মিশে আছে, তাই পুরো লাল মাটি। আর এখানে রাস্তা এতটাই খারাপ ও এতটাই গর্ত ছিল, তার উপর আবার বৃষ্টি হওয়ার কারণে এতটাই কাদা ছিল যে সব গাড়িগুলোর কি অবস্থা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। প্রতিটা গাড়ির চাকা একেবারে লাল হয়ে গেছে। শুধু চাকা নয়, গাড়ির নিচের পোর্শনটাও প্রায় লাল হয়ে রয়েছে। তাছাড়াও খান্দাধারা ওয়াটারফলস যাওয়ার রাস্তাটা বেশ দুর্গম এবং গুগল ম্যাপ ঠিকভাবে এই রাস্তা দেখায় না। বৃষ্টিমুখর বিকেলে আমরা ফলস দেখে আবার রওনা হচ্ছি ওটিডিসি পান্থনিবাসের উদ্দেশ্যে। বন্ধুদের আবারও বলে রাখছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।
আমার সকল বন্ধুদের বলে রাখছি, ভিডিও পছন্দ হলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। ফ্রেন্ডস, আমরা 6টার সময় পৌঁছে গেছি, তো এখন 7টা বাজে। একটু ফ্রেশ হয়ে নিলাম। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার দেখা হচ্ছে রাতে ডিনার সেরে ডিনার সেরে। শুয়ে পড়বো। তো আজকে আর কিছু দেখাবার নেই বা কিছু বলার নেই। তো ওটিডিসিতে খাবারের কোয়ালিটি যেটা ঠিক খারাপ আছে, না, মিডিয়াম মিডিয়াম, খারাপ নয়, কিন্তু খুব খুব খারাপ না। ভালো বলবো তাও নয়, মিডিয়াম ঠিক আছে, চলে যায় মোটামুটি। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কাল দেখা হচ্ছে। কালকে আবার কেওনঝরে অন্যান্য সাইট সিনগুলো করা হবে, করো। সেগুলো নিয়ে আপনাদের সামনে আসবো। আপনারাও সঙ্গে থাকবেন। তো আজকের মতো গুড নাইট। গুড নাইট। গুড নাইট। গুড নাইট। গুড নাইট।